এটা কি পপি? সকাল সকাল তুমি আন্টি আমার বাসায় ব্যাগপত্র নিয়ে হাজির কেন? কারণ আজ থেকে আমি আর আম্মু এ বাসাতেই থাকবো। কি বলতেছো তুমি এসব পপি? আমি একজন অবিবাহিত ছেলে, বাসায় একা থাকি, তোমরা দুজন মেয়ে মানুষ এখানে থাকবা মানে কেন? ওয়াই? আমি বলছি শোনো, আমার মেয়ে তোমাকে ভালোবাসে, তুমিও ভালোবাসো, সেই কারণে আমার মেয়ে কি করেছে, আমি যে ছেলের সাথে বিয়েটা ঠিক করেছিলাম সেই বিয়েটা ভেঙে দিয়েছে। সেই কারণে আমি ব্যাগপত্র নিয়ে তোমার বাড়িতে উঠেছি। এই মুহূর্তে এক্ষুনি আমার মেয়েকে বিয়ে করতে হবে, না হলে আমি আশেপাশে মুখ দেখাতে পারছি না। আমিও না। এসব কি বলতেছেন আন্টি? আমি শাহজাদার জমিদারের নাতি, এইভাবে আয়োজন ছাড়া আমি বিয়ে করতে পারি না, অসম্ভব। অসম্ভবকে সম্ভব করে আমার কাজ। ভালোই ভালোই আমার মেয়েকে বিয়ে করবে কিনা সেটা। আন্টি দেখেন, আমি একজন বেকার ছেলে, আপনার মেয়েকে বিয়ে করে আমি খাওয়াবো কি? আল্লাহ আল্লাহ, কি মিথ্যা কথা বলতেছে। মা, ও বেকার না, ও ভালো চাকরি করে। আচ্ছা ঠিক আছে, মানলাম যে আমি একটা চাকরি করি, কিন্তু আমার তো এখনো বিয়ের বয়সই হয় নাই। বিশ্বাস করেন আন্টি, আমার এক চাচা এখন পর্যন্ত বিয়েই করেনি। তুমি আমার মেয়েকে বিয়ে করো, তাহলে তোমার চাচা আমার কি হবে? ব্যয় হবে। তখন আমি ব্যয়ের সাথে প্রেম করব। আর তোমার দাদা যদি রাজি থাকে তখন আমি তোমার চাচাকে বিয়ে করব। আন্টি আপনি কেন বুঝতে পারতেছেন না? আমার দাদার অনুমতি ছাড়া আমি বিয়ে করতে পারবো না। আপনারা যান এখান থেকে। বিয়ে যখন করতে পারবা না তখন প্রেম করছিলা কেন? প্রেম করার সময় তো দাদার অনুমতি নাও নাই। এখন যেহেতু প্রেম করছো, বিয়ে করতেই হবে। বিয়ে আমাকে এখন না করলে আমি আর আম্মু এখান থেকে যাবো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে বিয়ে করলে না হয় তুমি এখানে থাকবা, কিন্তু তোমার মা কেন ব্যাগপত্র নিয়ে এখানে আসছে আমি বুঝলাম না। আরে আমার একটা মাত্র মেয়ে, আমি মেয়েকে ছাড়া থাকতে পারবো না। যেহেতু তোমার সাথে বিয়ে হবে, এই বাড়িতে আমি থাকবো ঘর শাশুড়ি হয়ে। আপনি কেন ঘর শাশুড়ি থাকবেন? আমারে ঘর জামাই নিয়ে যেতে পারেন না? সরি, আমাদের বংশে ঘর জামাই নেওয়ার কোনো রেওয়াজ নেই। দেখেন, আপনারা যত যাই বলেন, আমি এখন বিয়ে করতে পারবো না। আপনারা এখান থেকে যান। ও, সোজা আঙ্গুলেতে ঘি উঠবে না, আঙ্গুল এখন আমার বাঁকা করতে হবে। এখন আমি চিৎকার করে লোকজন ডাক দিব, তারপর বলবো তুমি আমাকে রাস্তা থেকে তুলে আনছো, আমার ইজ্জত লুট করার চেষ্টা করছো, আর সাক্ষী থাকবে আমার মা। এরপর তোমার জেল তো হবেই, গণধোলাও খাইতে হবে। ফাও মা, বিসমিল্লাহ বলে চিৎকার শুরু করো। এই কে কোথায় আছে? বাঁচাও! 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 আমার মেয়ে সাহায্য করতে! বাঁচাও! চিৎকার করেন না। ঠিক আছে, আমি পপিকে বিয়ে করতে রাজি আছি। আপনারা বসেন, আমি কাজী ডেকে নিয়ে আসতেছি। তুমি কি ভাবছো? তুমি যে কাজী টাকার কথা বলে পালায় যাবা সেটা আমি খুব ভালো মতো জানি। এর জন্য আমরা নিজেরাই কাজী নিয়ে আসছি। মা, কাজী সাহেব, কাজী সাহেব এদিকে আসেন। ওদের নাম লেখা শুরু করেন আর তারপর বিয়ে পড়ান। আয় বসো। দাদা আমাকে মাফ করে দিয়ে, আমি বিয়ে করতেছি।